হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে মেইন ভিডিও নিয়ে একটা টপিক করব, যেটা হচ্ছে যে এনএস বাইকের যাদের মিটারের ভাইব্রেশন করে এবং শব্দ হয়, এই নিয়ে একটা ভিডিও করব। যেটা হচ্ছে যে আমার বাইকের মিটারের একটু সমস্যা হয়েছিল, যেমন হচ্ছে যে বাইক চালালে ভাইব্রেশন হতো। সেটা আমি আজকে আপনাদের ভিডিওতে দেখাবো যে কী কারণে এটা ভাইব্রেশনটা হয়। আর হচ্ছে সাধারণত এই নাটগুলো আছে, যে এই নাটগুলা মিটারের যেই নাটগুলো আছে, এই নাটগুলো টাইট দিয়ে দিবেন। আর সমস্ত যে ভেতরে নাটগুলো আছে 8 নম্বর ডালি দিয়ে টাইট দিয়ে দেবেন, ইনশাল্লাহ হচ্ছে আপনাদের আর এখানে কোনো শব্দ হবে না। এই নাটগুলো লুজ থাকার কারণে হচ্ছে মেন ভেতরে শব্দ হয়। সো এই হচ্ছে মূল কারণ। আর আপনারা অবশ্যই এখানে খেয়াল রাখবেন। আর এখন আমি এটা সেট আপ করবো। সেট আপ করার পর হচ্ছে যে দেন ভিডিও আবার আপনাদেরকে শোনাবো যে এখানে শব্দ হয় কি না। এনএসের নাট স্ক্রুগুলো লাগানো খুবই কষ্ট হয়ে যায় নাটগুলো লাগার সময়। কারণটা হচ্ছে যে এগুলো মিলানো একটু টাফ হয়ে যায় অনেক। আপনারা যখন লাগাবেন অবশ্যই একটু সতর্কভাবে লাগাবেন, সব কিছু মিলে লাগাবেন। কারণটা হচ্ছে যে যদি আপনাদের এই স্ক্রুগুলো না মেলে, সেক্ষেত্রে আপনার হচ্ছে যে ভিতরের যে ক্যাচগুলো আছে সেগুলো কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর এখন আমি হচ্ছে স্ক্রুগুলো টাইট দেব। আপনারা অবশ্যই ভালো করে মিলাবেন, টাইট করে দিবেন, ভালো করে টাইট দিবেন যাতে নড়াচড়া না করে। যদিও নড়াচড়া করে সেক্ষেত্রে অনেক সমস্যা হবে। আর হচ্ছে বিশেষ করে এই নাটগুলো যেগুলো আছে যদি ভাইব্রেশন করে, আর এই নাটগুলো অবশ্যই চেক দিবেন। যদি মিটার থেকে কোনো শব্দ হয়, নয়েজ আসে, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যেই যেটা হচ্ছে যে বাইকের এই নাটগুলো, এইগুলো নাট টাইট দিবেন। এই নাট এবং এই যে নাট, ভেতরের নাট, এই নাটগুলো অবশ্যই টাইট দিয়ে দেখবেন। তাহলে অবশ্যই সেই শব্দগুলো আর হবে না। এই নাটগুলো অবশ্যই চেক দিবেন বেশি বেশি করে। আর এই যে নাট, এগুলো চেক দিবেন, তাহলে শব্দটা বোঝা যাবে না। সো এই হচ্ছে মূল বিষয়। সো এভরিওয়ান, এখন আমি বাইকটা স্টার্ট দেবো। তো এখন আপনাদেরকে আমি দেখাবো যে শব্দটা হয় কিনা। যে মিটারের যে ব্যাড সাউন্ডটা ছিল, এটা আমি রিমুভ করছি, এখন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখন। আগে আমি যখন স্টার্ট দিতাম তখন এটা একটু ঝিনঝিন শব্দ হতো, আর এখন বর্তমান শব্দ নাই, নয়েজটা যে ছিল। গাইজ, আর হচ্ছে যে আমি আমার এনএসের যে মিটার ব্যাড সাউন্ডটা, এটা আমি রিমুভ করলাম। সো আপনাদের যাদের এরকম সাউন্ড হয় মিটারের, আপনারা এভাবে হচ্ছে যে সলভ করবেন মিটার ব্যাড সাউন্ডটা। আর গাইজ, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে সবার আগে আমার ভিডিওটি পান। সো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।